হ্যালো ভিউয়ার্স। তো কালকে আমি জামাই ষষ্ঠী শপিং করতে গেছিলাম ডানলপে, আর ওখানে গিয়ে চায়ের দোকানের পাশে নতুন একটা দোকান খুলেছে দেখলাম, যে দোকানটার নাম হচ্ছে কলকাতা ননভেজ কর্নার। এই দোকানটা সম্ভবত নতুন খুলেছে। তো আর বেশি দেরি না করে চলে গেলাম আমি সোজা দোকানের সামনে, আর ওখানে গিয়ে আমি অর্ডার করেছিলাম মাটন কাটলেট। তো এই দোকানের মাটন কাটলেটটা জাস্ট ফাটাফাটি খেতে ছিল। তা তোমরা অবশ্যই এখানে এসো আর এখানে মাটন কাটলেট টেস্ট করো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। সবাই ভীষণ ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন ব্লগে।